रंगीला भोए राखत भाग जल भी नयन जल रजपत रंगीला भोए लखित सब जन देखत मोहन लखित सब जन पुलकित सब जन पुलकित सब जन देखत मोहन तन मन धन विफर होली खेलत आसु कन्हाई होलिया खेलत आसु कन्हाई। ঊনবিংশ শতাব্দীর রেনেসাঁ যুগের কবি কুলানিদি আপনি জানেন যে প্রাচ্য এবং পাশ্চাত্য সঙ্গীতের সঙ্গে তিনি মিলন ঘটিয়েছিলেন সঙ্গীতের এই যে সুরের মিলন তার জন্য তিনি রাশিয়ান জিপসি সুরে গান করেছেন ফরাসি জাতীয় সঙ্গীতে গান করেছেন আবার ইতালিয়ান সুরে গান করেছেন এরকম একটা গান ঘুম যাই মা জার্মান সুরে লালাবাই সুরে তো আপনি ওই গানটা ওনার গানে বিদেশি সুরের প্রভাবটা খুব পড়েছে। হ্যাঁ উনি তো মানুষ তো হয়েছে আমি ওইখানে মায়াদির কাছে উনি তো মিলন ঘটিয়েছিলেন আমি আসছি তারপরে আপনার পুরনো স্মৃতিতে তো আপনি সেই ওই ঘুম যাই মা গানটা কি করুন। হ্যাঁ এটা হচ্ছে জার্মান সুরে ঘুম যাই মা ঘুম যাই মা তোর বুকে আজকে ঘুম যাই মা আমি আর কোথাও না চাই ঠাই মা সংসারটা চাই পেলে হারাই তাই চাই দেব হারানো নাই যাই মা মার শিশু একটা মান অভিমানের উপরে আছে। আচ্ছা রাশিয়ান সুরে রাশিয়ান জিপসি সুর হ্যাঁ রাশিয়ান জিপসি সুরে এক লাইন গাইছি অমূল্যে সদাই চলো ভাই ছুটে যাই ভালোবেসে বাসি দেশ ডাকে দেশ ভয় নাই ভাও প্রাণে গাও গান বদদানে যাই উলো ছাড় যেন তারি ওঠে সারে পড়ে মাই গান ভাও প্রাণ ছুটে যায় তারে খাই অমূল্যে সদাই চলো ভাই ছুটে যাই ভালোবেসে বাসি দেশ ডাকে দেশ ভয় নাই। আচ্ছা সোলোমিয়ার গানের সুরে ইটালিয়ান সোলোমিয়ার গানের সুরে আপনার নয়ন পাত্রে বলে একটা সেই গানটা একটু শোনান দু লাইন গাই। হ্যাঁ নয়ন জীবন জেলে ছোয়ালো কণ্ঠে ভাষা স্বপ্নে হৃদয়ে আশা দিয়েছ বধূ চির সাথী হে আমার শেষ অভিশাপ
করো করো আমরা তো তার বিভিন্ন সুরের খেলাটা লক্ষ্য করলাম। তো এইবার একটু আমরা যাই পেছনে, আপনার ছোটবেলার স্মৃতিতে যাই। আমরা জানি যে আপনার 8 বছর বয়সে পিতৃবিয়োগ হওয়ার পরে মায়া বন্দ্যোপাধ্যায়, যিনি দিলীপ রায়ের ছোট বোন, দ্বিজেন্দ্র রায় কন্যা, তিনি আপনাকে মানুষ করেছিলেন এবং স্যার সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় পুত্রবধূ। আচ্ছা, সেই সময় ওই 8 বছর বয়সে আপনি যখন মায়াদের কাছে থাকতেন, নিশ্চয়ই দিলীপ রায় বোনের কাছে আসতেন। তো সেই সময় আপনার দিলীপ রায়ের কাছে বসে গান শেখার বা শোনার সুযোগ হয়েছিল নিশ্চয়ই। তো সেইটা আপনার মনে আছে? বলুন। মনে আছে, একদিন ছাদে বেড়াচ্ছিলেন, তা আমি ছাদ থেকে ধরে বসলাম গান শিখবো। তা বললেন চল। যাই হোক, গান শিখলাম, 2 লাইন গাইছি। জীবনে মরণে জীবনে মরণে ভালোবেসো ভালো সুন্দর অন্তর জীবনে মরণে আজি তোমার পথে গান গেয়ে প্রেমে নাচব নাচব তব সুরমালা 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 জীবনে মরণে। বাহ, আপনার মনে আছে এতদিন পরে? অনেক আগেকার, 6 ঘন্টা এক না টানা বসে শিখেছিলাম, তখন বলেছিলেন কোনোদিন ভুলবি না। আচ্ছা, উনি তো নিজে তো সুরকার ছিলেন, নিজে লিখতেন, নিজে সুর দিতেন। তাছাড়াও উনি নিশিকান্ত, এরকম আরো কয়েকজনের নাম আমরা জানি, যার সুরে উনি কিন্তু কথায় সুর দিয়েছিলেন। অনেক গান আছে যেগুলো অনেকেই ভাবে মানে ভুল করে দিলীপ রায়ের বলে, কিন্তু সেগুলো যেমন আধার নিচায় আধার পোয়ারে, এই গানটা নিশিকান্তর। অনেকেই জানে দিলীপ রায়, কিন্তু দিলীপ রায়ের না। রূপে বর্ণের ছন্দে আমি 1 লাইন গাইছি, এটাও নিশিকান্তর। বেবর্ণে ছন্দে মোরি বেবর্ণে ছন্দে আলোকে আনন্দে কেলে ঘুমেলে মাখা শ্যামল বসন্ত মেঘে বিছালো বন্ধ ইতি দিগন্ত শৈল আকাশ আকাশে আকাশে রাখাশ আচ্ছা, আমরা দেখেছি যে দিলীপ রায় তার দেশাত্ম বোধ তার ভেতরে প্রচুর ভাবে, তিনি দেশপ্রেমে একদম তার মন একদম ভরে থাকতো। দেশপ্রেম এবং দেশ ও মাতৃকাকে ভালোবেসে তিনি দেশবাসীকেও তো ভালোবাসতেন। সেই জন্যই তিনি পাশ্চাত্যের সঙ্গে মিলন ঘটিয়েছিলেন। তিনি পাশ্চাত্যর প্রচার করেছেন ভারতবাসীর তার কথা, ভারতবাসীর সুর। হ্যাঁ, তো এই দেশবাসীর কথা বলতে গেলে, দেশপ্রেমের কথা বলতে গেলে সুভাষচন্দ্রের কথা মনে পড়ে। তা সুভাষ বোসের সঙ্গে তার প্রীতি সৌহার্দ্য প্রচুর ছিল, যদিও তার মত ও পথ আলাদা ছিল, কিন্তু সে প্রীতি কিন্তু শেষ জীবন পর্যন্ত ছিল। আর একদিনের মাত্র তফাতেই তো তাদের জন্ম। তা এই সুভাষ বোসের ব্যাপারে একটা ঘটনা মনে পড়েছে, আমি আপনার কাছেই শুনেছিলাম যে জাস্টিস মোদকের বাড়ি, সেদিন তার মেয়ে রেণুকা মোদকের নাচ ছিল।
আমি তখন খুব ছোট্ট। সেই সময় সে দল বেঁধে আমরা তার বাড়িতে গিয়েছিলাম, নেতাজি এসেছিলেন। তখন উমা বসু, তার বাবা, মা, শঙ্করদা, মায়াদি, শঙ্করদা মানে গৌরশঙ্কর বাবু হচ্ছেন ডিএল রায়ের জামাই, সবাই গিয়েছিলাম। তো সেই সময় তখন মন্টুদা একটা গান লিখে, ওই সুরটা বাবার ছিল কিন্তু লেখাটা ওনার ছিল। হ্যাঁ, রচনা রচনা তাৎক্ষণিক যে মানে তার প্রতিভা, সেটা নেতাজি খুব খুশি হয়েছে। হ্যাঁ, ওকে উদ্দেশ্য করে যে গানটা। ছোটবেলায় তো অনেক ভুল টুল হয়ে যাবে হয়তো। শিখর বিলাসী অপার পিয়াসী তবই অনুরাগী দল, মিলেছি আমরা করিতে বরণ তোমারে অমিত বল, দেখেছি আমরা কান্তি তোমার নিকচ আলো কমল, শুনেছি তোমার গম্ভীর বাণী বৈরাগ উচ্ছল, মিলেছি তারিখ বলিতে তোমারে আসিবে অমিত বল। দ্বিজেন্দ্র রায়ের এই প্রতিভা, তার যে সৃষ্টি ক্ষমতা, হ্যাঁ, এইভাবে তিনি এত নিজেকে বিলিয়ে দিয়ে তিনি যেভাবে নিজেকে প্রচার বিমুখ করে তিনি সবাইকে প্রচার করেছিলেন, তো সেই জন্যই বোধহয় রবীন্দ্রনাথ থেকে আরম্ভ করে, শরৎচন্দ্র থেকে আরম্ভ করে আমাদের কালিদাস রায় সকলে সবাই খুব ভালোবাসেন। এবং তার সম্বন্ধে আমরা অনেক গোল্ডেন বুক অফ দিলীপ রায়তে অনেক কিছু পেয়েছি চিঠিপত্রে, যে তিনি কত উচ্চ মাপের মানুষ ছিলেন, হ্যাঁ, তাদের কথাতেই আমরা জানতে পেরেছি। তো এই সময় এই প্রসঙ্গে আমরা গান্ধীজির কথাটা একটু বলি, যে পুনাতে তখন 1924 সালে পুনায় হাসপাতালে গান্ধীজির সঙ্গে তিনি একটা সাক্ষাৎকার করেছিলেন, এবং সেটা তিনি লিখেওছিলেন, লিখে আবার পাঠিয়ে দিয়েছিলেন। এবং রোমারোলা ফরাসি দেশ থেকে, ওখান থেকে তিনি চিঠি লিখলেন যে তুমি বোধহয় প্রথম যে সব ভারতবাসী হচ্ছ, এবং আমরা তাতে খুব বেশি অনুপ্রাণিত হয়ে যাচ্ছি, যেটা আমাদের রামকৃষ্ণ কথামৃতকার শ্রীমা বলেছিলেন যে তুমি সবকিছু লিখে রাখবে। তো রাসেলেরও চিঠি আমরা পেয়েছি তার সম্বন্ধে। এই যে তার গানের একটা অসাধারণ বৈশিষ্ট্য, অসাধারণ একটা প্রতিভার মধ্যে দিয়ে তিনি যে গান লিখে চলেছিলেন, সুর দিয়েছিলেন, হ্যাঁ, তার মধ্যে একটা জিনিস ছিল যেটা খরচ পরিবর্তন, যে কথাটা আমরা ব্যবহার করি গানেতে, যে সেই খরচ পরিবর্তনের ফলে গানগুলো তিনি একই গান অসাধারণ করে দিতে পারতেন। তো এই তালের দক্ষতা তো তার আমাদের জানা আছে, যে আপনি তো যে গানগুলো করলেন সবকটাই তালের রাজা ছিলেন তিনি, তালের, হ্যাঁ। তো এই যে তার গানের বৈশিষ্ট্য, হ্যাঁ, তো এই গানের বৈশিষ্ট্যের মধ্যে তার দেশপ্রেমের মধ্যে দিয়ে এই বৈশিষ্ট্যটা ফুটে উঠেছে। তো আপনি ভারত রাত্রে প্রহাইল বলে একটা গান, সেটা গানটা খুব সুন্দর গান, ফরাসি জাতীয় সঙ্গীতের ওপরে উনি গেয়েছেন। তো ওই গানটা আপনি সেখান থেকে শুট এনেছেন সংগ্রহ করে। হ্যাঁ, ভারত রাত্রি প্রকাশিত যাত্রী প্রকৃতিকে সকল হলো জানা, হলো গাথা গৌরবমালা, প্রকৃতিকে সকল হলো জানা, হলো গাথা গৌরবমালা, নভুয়াশা সৌরভতারা দিদি পুলকে নাচিল রে, ওই ভবনে যৌবন সূর্য জয় সকলে মন্দির গর্জ, নর নারী সাজিল রে, প্রতি প্রাণী ঝঙ্কিল আলো, শিব গানে অশিব মিলাল, ছন্দে চলো আগে নবজাতির জীবন জাগে।
যায়নি, আমি আর শেষ জীবনে চলে আসছি, যেখানে দেখেছি তিনি তো কৃষ্ণপ্রেমী ছিলেন, তিনি তো শ্রী অরবিন্দের শিষ্যও ছিলেন। এই ভগবত প্রেমটা শেষের দিকে তাকে এত বেশি উজ্জীবিত করেছিল যে তিনি, আমরা দেখেছি যে তিনি হারমোনিয়াম পর্যন্ত সরিয়ে দিতেন, দুহাত তুলে নৃত্য করতে করতে গান গাইতেন। হ্যাঁ, এবং অসাধারণ সমস্ত গান, যে গান শুনে শ্রোতারা কথা বলতে পারতো না এবং হাততালি পর্যন্ত দিতে পারতো না। তো ওই রকম একটা গান আপনি করুন। আমি একটুখানি গাইছি, অনেক। তার আগে আপনি একটু ভজনের একটা লাইন, ওই লাগছে একটু বলে একটা গান আছে না, ভজনের এক লাইন অন্তত। লচক লচক বিজলি ঝলকা মন মোহন আবে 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 কন্হা আবে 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 লচক লচক বিজলি ঝলকা মন মোহন আবে। আচ্ছা, এরপরে আপনি ওই ইংরেজেন, কিন্তু তার আগে তোমারে ভালোবেসেছি বলে একটা গান আছে সুরে, তো একটুখানি আমরা শুনবো। আমি তোমারে ভালোবেসে যাই, হাসির মতনে বাঁশির মতনে, তিমির অন্ধনাশির মতনে, শিখার মতনে, জ্যোতির মতনে, প্রেমের মতন এসে যাই আমি তোমারে ভালোবেসে যাই। অপূর্ব কথা, অপূর্ব তার ভাব। তো এই নীল যমুনায় গানটা দিয়ে আপনি শেষ করবেন, কিন্তু এই নীল যমুনার গানে একটা অসাধারণ জিনিস আমরা লক্ষ্য করেছি, সেটা রাধার প্রেমের কথার উপরে উনি ভগবানকে খুঁজে পেয়েছিলেন, কোথাও যা খুঁজে পেলেন না। আপনি ওই গানটা করুন। নীল যমুনায় উঠলো বেজে বাঁশের বাঁশি তার, ছোট্ট ডাক শুনে ভেসে গেল এ সংসার, জীবন ভুবন অমনি আমার হলো একাকার, নিশ্চয়ই তাকে আমি গর্ব দেখি বলে, মন্দিরে কি তীর্থেও তার যায়নি অন্বেষণে, তপ সাধনে চাইনি তাকে জ্ঞানের অভিমানে, পাইনি দর্শন তার বেদতন্ত্র কি পুরাণে, তার প্রেমের কথা শুনে ছিলাম মুখে তার, সে ছোট্ট কথায় ভেসে গেল আমার সংসার, তার একটি ছোট্ট ডাকে কেন যে মন গায়ে, উড়ে যায় আছে তোর সব দিকে সীতারাঙা পায়ে, মুক্তি কামি নইল আমি চাই না অগাধ জ্ঞান, তাকে দিয়ে ছেড়ে সেই লোক লাগে পুলমান, যা পাগল হলো শুধু নাম শুনে শুই তার, সে ছোট্ট নামে ভেসে গেল আমার সংসার, নীল যমুনায় উঠলো বেজে বাঁশের বাঁশি তার। বাহ, চমৎকার, অপূর্ব। এই তো সমর্পণের গান। তো কল্যাণীদি, ভগবত প্রেমের যে গান আমরা এতক্ষণ ধরে আপনার কণ্ঠে শুনলাম, তাই রেশ আমরা এবার শুনবো দিলীপ রায়ের কণ্ঠে। न पुत्रो न पुत्री न वेद्यो न भरता न जाया न विद्या न वेद्यममैव गति त्वं त्वमेका भवानि न साधो न माता न बन्धो न पिता न पुत्रो न पुत्री न वेद्यो न भरता न जाया न विद्या न वेद्यममैव गति त्वमेका भवानि न जानामि दानं न च ज्ञानयोगं न जानामि दानं न च ज्ञानयोगं न जानामि तन्नं न च स्तोत्रं
मंत्र न जानामि पूजा न संन्यासयोगं गति स्वं त्वमेका भवानि न जानामि पुण्य न जानामि तीर्थ न जानामि पुण्य न जानामि तीर्थ न जानामि मुक्तिलयं वा ददाति न जानामि भक्ति व्रतं वापि मादन गति त्वं त्वमेका भवानि न तातो न गन्धो न प्रदा न पुत्रो न पुत्री न वेद्यो न भरता न जाया न वेद्या न वेद्यरममैव गति त्वं त्वमेका भवानि सजेशं रमेशं महेशं सुरेशं दिनेशं श्रीभेश्वरं वा ददाति न जानामि चान्यं सुराणां शरण्ये गति त्वं त्वमेका भवानि न जानामि तमुन्यं न जानामि तीर्थं न जानामि पुण्यं न जानामि तीर्थं न जानामि पुण्यं न जानामि तीर्थं न जानामि मुक्तिलयं वा ददाति न जानामि भक्ति व्रतं वापि मादन गति स्वं त्वमेका भवानि न दासो न